আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। টিএম কুকিংয়ের আজকের এপিসোডে শেয়ার করব ক্রিসপি চিকেন পাকোড়া। এই পাকোড়াটি আপনি শুধুমাত্র মুরগির বুকের ছোট্ট এক টুকরো মাংস দিয়ে অনেকগুলি পাকোড়া তৈরি করে নিতে পারবেন। আর এটা খেতে এতটাই ক্রিসপি আর মজাদার, আপনি বুঝতেই পারবেন না যে এটা আপনি বাসায় তৈরি করে নিয়েছেন। এই যে এখানে আমি লম্বা লম্বা চিকন করে চিকেন কেটে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি উঁচু করে 1 চা চামচ টমেটো কেচাপ। এরপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ সয়া সস। এখন সবগুলি উপকরণ মাংসের সাথে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দেব 10 থেকে 15 মিনিট। এরপর আমি একটা বাটিতে এখানে 1 কাপ পরিমাণ নিয়েছি নর্মাল টেম্পারেচারের পানি। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। খুব ভালো করে চামচ দিয়ে একবার মিশিয়ে নেব। এরপর আমি একটা প্লেটে এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দাটা দেওয়ার কারণে খুব ক্রিসপি হবে, তবে চাইলে এখানে আটা ব্যবহার করতে পারেন। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ তন্দুরি চিকেনের মশলা, তবে এর পরিবর্তে গরম মশলাটা ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এখন আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, এখানে প্রথমে ময়দার মধ্যে খুব ভালো করে এভাবে কোটিং করে নেব। এরপর কর্নফ্লাওয়ারের পানিতে 1 থেকে 2 মিনিটের মতো ছুবিয়ে তারপর আবার ময়দার মধ্যে চেপে চেপে খুব ভালো করে কোটিং করে নিব। এতে করে খুব সুন্দর ফ্রাইড চিকেনের মতো একটা লেয়ার তৈরি হয়ে যাবে। আর এইভাবে করেই কিন্তু সবগুলি চিকেন আমি তৈরি করে নিব। আর অবশ্যই কিন্তু ময়দাটা ঝেড়ে নেবেন, তাহলে আর ভাজার সময় পুড়ে যাবে না। এখন এখানে পর্যাপ্ত তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর চুলার আঁচ কমিয়ে দিয়েছি। এখন একে একে এই চিকেনগুলো সবগুলি আমি দিয়ে দিব। এই ফ্রাইড চিকেনের রেসিপিটা এতটাই সহজ, আপনি বানালে বুঝতে পারবেন যেটা খেতেও কিন্তু অনেক মজার। আমরা যে দোকানে ফ্রাইড চিকেন কিনে খাই তার থেকে কিন্তু স্বাদে কম যায় না। খুব ভালো করে এভাবে লাল লাল করে আমি সবগুলি চিকেন ভেজে নিয়েছি। এখন তুলে নিচ্ছি, পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর ভেতর থেকে এটা কতটা ক্রিসপি হয়েছে দেখলেই বুঝতে পারবেন। আশা করছি আজকের এই শর্টকাট রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজ ফলো করে দিন। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।